হুম, বলো। আজকে তোমার রহস্য আমাকে বলতেই হবে। বাইরে মাম্মাম আছে? বাইরে কি আছে? হ্যাঁ, বাইরে কি আর একটা মাম্মাম আছে? কেন তুমি বাইরে যাও? বলো, কেন বাইরে যাও? আমি কম আদর করি? হুম, আমি কম আদর করি? তোমার আজকে বলাই লাগবে। আজকে আমি, তুমি যদি না জবাব দিছো, আমি তোমাকে ছাড়বো না আজকে। একটা একটা বিহিত করা লাগবে। হুম, জানালা এক সেকেন্ডের জন্য আমি খুলতে পারি না। পুরা বাসায় বিড়াল বিড়াল গন্ধ। বলো। না, অন্যদিকে তাকালে তো হবে না। নো, তাকাও এদিকে। বলো আমাকে, বাইরে কে আছে? আর একটা বউ আছে, না একটা মামা আছে? জবাব চাই আমি।